vida loca. Bullet high as a cat, never sober. Alright, so here's a welcome back to another video and আজকে আমরা নতুন কিছু আনবক্সিং করব বিকজ এক্ষুনি আমার ঘরে একটা পার্সেল এলো, তো পার্সেল এলো। এটা আমি অর্ডার করিনি, এটা আমার একটা ফ্রেন্ড আমায় গিফট করেছে। তো ফ্রেন্ডের নাম দেব রয় অ্যান্ড জানি না ভেতরে কি আছে। প্রোডাক্টে লেখা আছে যে চারকোল পাউডার ফর আর্টিস্ট। তো দেখা যাক, এটাই আজ আনবক্সিং করব আর ভেতরে যা থাকবে ওইটা দিয়ে সামথিং কিছু বানাবো। তো কাটার জন্য নিপ লাগবে। চলো कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं। ঠিক আছে, তো বেশি না বকে আনবক্সিং করা যাক। তো গাইজ, আমরা আনবক্সিং করে চারকোল পাউডার পেয়ে গেছি অ্যান্ড এটা কতটা ডার্ক হয়তো তোমরা এখন বুঝতে পারবে না, যখন আমি পোর্ট্রেট বানাবো তখন বুঝতে পারবে। আমার হাতের অবস্থা দেখে কিছু কিছু বোঝা যাচ্ছে অ্যান্ড আমি খুব এক্সাইটেড পোর্ট্রেটটা বানানোর জন্য, বিকজ আজ পর্যন্ত আমি চারকোল পাউডার ইউজ করিনি, বিকজ এটা রুমটা খুব নোংরা করে এন্ড চারকোল পাউডার থেকে আমার একটু হলেও অ্যালার্জি আছে এন্ড আমি চারকোল পেন্সিল দিয়েই বানাতাম চারকোল পোর্ট্রেটগুলো। তো আজ আমি খুব এক্সাইটেড এটা দিয়ে বানানোর জন্য। তো বেশি না বকে স্টার্ট করা যাক পোর্ট্রেটটা।
আমার পোর্ট্রেট কমপ্লিট হয়ে গেছে আর এটা অ্যাকর্ডিং টু মি ভালোই হয়েছে। এবার তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট করে দিও। আর এটা আমার ফার্স্ট চারকোল পাউডার পোর্ট্রেট, এখন এর ফিনিশিং স্প্রে মারা হয়নি, আমাকে মারতে হবে। তো এটা করার সময় কিছু কিছু প্রবলেম আমি ফেস করেছি, তো ওটা আমি তোমার সঙ্গে শেয়ার করতে চাই, যেন যারা বিগিনার, যারা চারকোল পাউডার ইউজ করেনি, তারা যেন নেক্সট টাইম এই মিস্টেকগুলো না করে। তো ফার্স্ট মিস্টেক হলো তোমার যে ইরেজার বা হাইলাইটার যেটা থাকবে ওটা তোমার বহুত জরুরি, কারণ আমার কাছে হাইলাইট আমি অতটা ইউজ করি না, আমি ইলেকট্রিক ইরেজার আছে তো ওইটা দিয়ে আমি সব কিছু করে দিই। বাট আনফর্চুনেটলি আমার ইলেকট্রিক ইরেজারের সেল চেঞ্জ করা হয়নি, তাই একটু আটকে যাচ্ছিলো ফর দ্য রিজন যে এখানে যে হাইলাইটগুলো আছে যে ওয়াটারের, তো এখানে একটু প্রবলেম হয়েছে। আর মোস্টলি যেটা প্রবলেম আমার জন্য চারকোল পাউডারে আমার একটু অ্যালার্জি আছে, তো আমাকে মাস্ক পরে করতে হয়েছিল এটা, ঘরের মধ্যে মাস্ক। कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी। আর এটা করতে করতে আমার ঘরের যা অবস্থা হয়েছে আমি তোমাদের দেখাতে চাই। গাইস ভয় পাবে না, আমি আমার ঘরের অবস্থা দেখাতে চলেছি। এই হলো আমার এখনকার বেডের অবস্থা। কাল রাতে আমি আমার দিদির সঙ্গে শেয়ার করে শুয়েছিলাম, তো কাল রাতে আমি কিছু ড্রয়িং করতে করতে চিপসও খেয়েছিলাম, তো চিপসের প্যাকেটটাও আমি এত লেজি ফেলা হয়নি। Control. যাই হোক, ঘরের অবস্থা আমার এই এখন, সব মেটেরিয়ালস পড়ে আছে, পেন্সিল থেকে শুরু করে ইরেজার, মেকানিক্যাল পেন্সিল সব এখানেই পড়ে আছে, ওয়াটার বোতল। গাইস ঘরের অবস্থা দেখলেই আমি কতটা লেজি, আমি প্রাউড ফিল করি আমি কতটা লেজি। रुको जरा सबर करो। যাই হোক, ড্রয়িংটা করতে আমার খুবই মজা এসছে, আর এক্ষুনি হয়তো মা ওপরে আসবে, আমার রুম দেখবে আর কিছু প্রশংসা করবে আমার। समझ रहे हो? समझ रहे हो आप? মন থেকে ভালো লাগে এইসব। যাই হোক, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আর নেক্সট ভিডিও কি টপিক নিয়ে দেখতে চাও ওটাও কমেন্ট করে দিও। আর যদি এখনো তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন ফর স্টে মাই আপডেট। তো দ্যাট এনাফ টুডে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই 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 বাই। खत्म। बाय बाय, टाटा, गुड बाय।